হ্যাঁ, হতে পারে কোনো ট্রেডারের মনে হতে পারে আমি ভুল বলছি বা আমি তাদের বিজনেসটাকে হার্ম করছি, সেটা নয়। বিষয়টা হচ্ছে ট্রেডারদের একটু পড়াশোনা করতে হতো, লাখ লাখ টাকা ব্যবসা করবে। ট্রেডারও হয়তো বোঝেন না যে মেয়ে ছাগল মানেই বাচ্চা হয় না, একসময় একটা কাল হয়ে যায়, মানে বৃদ্ধ অবস্থায় যায়। কিছু কিছু ফার্মার রয়েছে স্যার, যারা ট্রেডিং করছে কিন্তু সৎভাবে করছে। কি করে করছে? তারা বাইরে থেকে ছাগলটাকে নিয়ে আসছে, এখানে তারা 2-3 মাস 6 মাস 6 মাস রাখছে, তাদের কাছে এই ওয়েদারে সেটিং করছে, পুরো ভ্যাকসিনেশন কমপ্লিট করছে, তারপরে তারা মার্কেটে বিক্রি করছে। এইরকম ট্রেডার আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার। এরকম ট্রেডার রয়েছে স্যার, আমার পরিচিত রয়েছে, অনেক রয়েছে। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি ছাগলের ফার্মের এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে দেখা যাচ্ছে ফার্ম শুরু হওয়ার আগে বন্ধ হচ্ছে। অনেক কারণ রয়েছে, তার ভিতরে অনেকের হাত রয়েছে, অনেকে জেনে বুঝে এইগুলোকে করছে। তাই এইসব বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আচ্ছা স্যার, আমাদের পশ্চিমবঙ্গে একটা সমস্যা যেটা আসে সেটা হলো সবার সমস্যা। এই ট্রেডাররা পশ্চিমবঙ্গের মার্কেটটাকে বলতে গেলে পুরো নষ্ট করে ফেলেছে। তারা 100 টাকার মাল কিনে 700 টাকা বিক্রি করছে। ফার্মাররা সেই মালটাকে যখন বাজারে বিক্রি করতে যাচ্ছে, সেই ছাগলটাকেই, তখন সেই মালটাকে সে 200 টাকার বেশি দাম পাচ্ছে না, কিন্তু সে কিনছে অনেক প্রচুর দামে। ট্রেডাররা তার তো দাম নিচ্ছে, ঠিক আছে, আমি আপনার কথা যদি মান্যতাও দিই যে দাম নিচ্ছ তুমি, ঠিক আছে, সঠিক জিনিসটা তুমি আমরা দাও, সেইটা দিচ্ছে না। সেই প্রসঙ্গে আমার ফার্মার ভাইদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার? এটা আমি যদি একটু বলি না, বিষয়টা যে হ্যাঁ, হতে পারে কোনো ট্রেডারের মনে হতে পারে আমি ভুল বলছি বা আমি তাদের বিজনেসটাকে হার্ম করছি, সেটা নয়। বিষয়টা হচ্ছে ট্রেডারদের একটু পড়াশোনা করতে হতো, লাখ লাখ টাকা ব্যবসা করবে তো ওদেরও পড়তে হতো। যখন 90% ক্ষেত্রে কি হয়, বাইরে থেকে ছাগলগুলোকে নিয়ে আসে, তারা কাটিং অ্যানিমেল, মানে তাদের আর পরবর্তীতে বাচ্চা হবে না, কাটিং এর জন্য। তো সেটাকে ব্রিডিং এ ব্যবসা করা উচিত ছিল না, মানে কাটিং এর জন্য নিয়ে আসছে। হ্যাঁ, কাটিং অ্যানিমেল, এটা সত্যি কথা বলেছেন। এটা ট্রেডার, অনেক ট্রেডারের গায়ে লাগতে পারে, এটা সত্যি কথা। ট্রেডারও হয়তো বোঝেন না যে মেয়ে ছাগল মানেই বাচ্চা হয় না, একসময় একটা কাল হয়ে যায়, মানে বৃদ্ধ অবস্থা যায়। তো সেটা ট্রেডারকে শেখা উচিত। উনি যদি ব্রিডিং অ্যানিমেল বিক্রি করেন, বেশি দামে করেন, ক্ষতি নেই, শুধু ব্রিডিং অ্যানিমেল হোক, কাটিং অ্যানিমেল নয়। কাটিং অ্যানিমেল বিক্রি করছে ব্রিডিং এর দামে, ফার্মার কিনছে, কিনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ওটা তো কাটিং অ্যানিমেল, ও তো বাচ্চা কাচ্চা হচ্ছে না। তারপরে যখন বিক্রি করতে চালে, বাবা আমি 1000-এ কিনি আর 1500-এ কিনি, মাংসর দাম তো 700 টাকা, মানে আমি হাফ দামই পাবো। আপনি বুঝতে পারছেন স্যার, 700 টাকা কেজি লাইভ ওয়েটে বিক্রি করছে। এটা হবে যখন, এত দাম কি করে হতে পারে একটা ছাগল? এটা একদম হয় না। অ্যাজ আ ট্রেডার ওনাকে সেই নলেজ রাখতে হবে যে 700 টাকার ছাগলটা থেকে 7000, মানে 7000 টাকার বাচ্চা পাবো আমি, সেইটার দাম হবে। এবং উনি যদি এটা পার্থক্য না করতে পারে, মেয়ে ছাগল মানেই 700 টাকা কেজি হবে, তাহলে হবে না। হ্যাঁ, এটা জেনে করছেন না, ছাগল 700 টাকা 800 টাকা কেজি বিক্রি করছে। এটা জেনে করছেন বা না জেনে করছেন আমি জানি না, আমি ধরে নিচ্ছি না জেনে করছেন, কারণ ব্যবসা তো আমি ধরে নিচ্ছি না জেনে করছেন। ওনাকে এটা শেখা উচিত যে কি হবে আমার বুঝতে, কারণ আলটিমেট ফার্মারে ওনার সাথে দেখা হয়, আমার সাথে হয় না। আমাকে গেলে অফিসে 10 বার কথা বলতে হয়, তারপর ঢুকতে দেয়। আমি চাইলেও হয়তো পেরে উঠি না সবসময় ফার্মারের সাথে কথা বলতে হয়, যে তোমরা আছো বলে তাও ডাইরেক্ট কিছু হয় বলা, এটাও একটা সুবিধা। তা আমার অফিসে 10টা বার ফোন করতে হয়, তবে হয়তো একটা দিন ডেট দেয়, একটা মিটিং বুক করে। আপনাকে তো সবাই তো এসে স্যারের সাথে কথা বলা সম্ভব না। আলটিমেট ফার্মাররা গিয়ে পায় ট্রেডারদের। ওনার যদি নলেজটা থাকতো, উনি বলতো দাদা ওয়েস্ট বেঙ্গলে না তোতাপুরি করেন না, ওটা লস হবে। আর শিরোহী ব্যবসার ক্ষেত্রে বলে দেবে হ্যাঁ তুমি করো, উনি একই টাকা পাবেন। উনি শিরোহী বেচেও টাকা পাবে, তোতাপুরি বেচেও টাকা পাবে, তো পয়সা নিয়ে কথা। হ্যাঁ, তো শিরোহী বেচো না ভাই, একটু শিখে নাও না ভাই। আরে তুমি যদি ভালো জিনিস বেচো, 10 দিন পরে আবার ফিরে আসবে তোমার কাছে। বারবার রাজস্থানে গাড়ি নিয়ে যেতে হবে না, ওয়েস্ট বেঙ্গল থেকেই সার্কুলেট হবে। একটু দূরে, মানে এটা কম খাবো বাট রেগুলার খাবো, একদিনে অনেক, একদিনই তো খেয়ে ফেলছে। আমি ডাইরেক্ট ভাবে নষ্ট কথাটা ফার্মার থেকে হিসেব করে, আচ্ছা ইউটিউবার তোমাদের বলে ইজি, এবার আমি বললে একদিন আমার উপর আঙুল তুলতে পারে। আমরা যেটা সত্যি সেটাকে বলছি। আরেকটা জিনিস পশ্চিমবঙ্গে আমার উপর ট্রেডাররা আঙুল তুলে বলতে পারে, স্যার আপনার মনে হচ্ছে আমাদের শিখিয়ে যাননি কেন? দেখেন, ওই একটা কথা আছে, हमने না किसी को बाप का बेल छोड़ा है ना किसी का घर का लूटा है। ভাই আমি সত্যি কথা বলছি ভাই, এতে যদি তোমার গায়ে লাগে তো লাগতে পারে, আমার কিছু করার নেই। আমি যেটা সত্য, আমার ফার্মারদের যেটা ভালো লাগবে, আমার সাবস্ক্রাইবারদের যেটা সত্যটা জানানো আমার কর্তব্য অ্যাজ এ ইউটিউবার হিসেবে, সেটাই আমি আমার সাবস্ক্রাইবারদের আমি জানাচ্ছি। যারা নতুন ফার্ম করছেন তাদের জন্য সোজা আইডেন্টিফিকেশন বলি। ধরেন আমার বাড়ি একটা সোনার ডিম পাড়া হাঁস আছে, তাহলে আমি ডিম বেচি, বাচ্চা বেচি, হাঁসটা কোনোদিন বেচি না।
সেটা যদি অ্যাজ আ ফার্মার হয় কোনোদিন বেচবে না। ব্রিডিং ফার্ম চেনার কতগুলো প্রসেস আছে, ব্রিডিং ফার্মে বাচ্চা থাকবে, বুড়ি থাকবে, একটু অকেজো ছাগল থাকবে, তাহলে একটা বৃদ্ধ ফার্ম মানে একটা বৃদ্ধ সংসার, সেটা হচ্ছে ব্রিডিং ফার্ম। যদি চকচকে সব সম্বয়সী থাকে ওটা ব্রিডিং ফার্ম নয়, এটা ফার্মাররা একটু দেখবেন। ব্রিডিং অ্যানিমেল কিনতে গেলে কখনো যদি না বেচে তাহলে 100% শিওর হবেন যে এটা ব্রিডিং ফার্ম, সবসময় বাচ্চা বেচবে, ব্রিডিং অ্যানিমেল বেচবে না। এক, আর যদি দেখেন যা কি টাকা দেবো সবই বিক্রি, তাহলে এটা ব্রিডিং ফার্ম। আর একটা কথা বলি, হ্যাঁ টিডার তো থাকতে হবে, টিডার না থাকলে তো হবে না স্যার। একদম টিডার অবশ্যই থাকতে হবে, 100% টিডার থাকতে হবে, ফার্মারও থাকতে হবে, ফার্মার ট্রেডার দুটোই থাকবে। কিন্তু সবাই যদি ট্রেডার হয়ে যায় তাহলে কি করে হবে? হ্যাঁ এর ভিতরে স্যার দুই একটা ফার্মার রয়েছে। এখানে আমি একটু কথা বলি এই বিষয়টায়, শুধু দোষারোপ না করে আমি দোষারোপ কাউকে করছি না স্যার, না একদম না, আমি জাস্ট বলার ইয়েতে বললাম, উদ্দেশ্যে বললাম যে হয়তো উনি ফার্মিংটা প্রপারলি শেখেননি বা ফার্মিংটা কোনো লাভ আনতে পারছেন না, ওই জন্য ওনার মনে হচ্ছে দুটো ছাগল কিনে যদি আমি বেচে দিই আমি হয়তো বেশিটা পাবো। এই বেশি লাভটা ওটাকে ব্রিডিং দিতে পারে, শুধু সঠিকভাবে করুন, সঠিকভাবে করুন। সেই ধৈর্যটা তো যেই পয়সা গুনছে এরকম ভাবে সেই ধৈর্যটা নেই। কিন্তু আর একটা জিনিস এখানেও ভালো হবে, দর্শকরা আপনাদেরকে বলে রাখি, কিছু কিছু ফার্মার রয়েছে স্যার যারা ট্রেডিং করছে কিন্তু সৎভাবে করছে। কি করে করছে? তারা বাইরে থেকে ছাগলটাকে নিয়ে আসছে, এখানে তারা 2-3 মাস 6 মাস 6 মাস রাখছে, তাদের কাছে এই ওয়েদারে সেটিং করছে, পুরো ভ্যাকসিনেশন কমপ্লিট করছে, তারপরে তারা মার্কেটে বিক্রি করছে। এইরকম ট্রেডার আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার। এরকম ট্রেডার রয়েছে স্যার, আমার পরিচিত রয়েছে, অনেক রয়েছে এরকম। ভালোভাবে কাজ করুক, আপনারা ওইটাই করুন। কারণ একজন ফার্মার সে এত লেবোরিয়াস কাজ করে অ্যানিমেলটা জেনেটিক্স দেখিয়ে অ্যানিমেলটাকে মেনটেন করে ভ্যাকসিন করে বড় করে তার পক্ষে মার্কেটিং দেখাটা সম্ভব না। এই ধরনের ট্রেডার যারা আছেন তারা কিছুটা তো জানেন, অবশ্যই বাদ বাকি আমরা হেল্প করতে পারি আপনাদের। আপনারা অ্যাকচুয়াল ফার্মার আইডেন্টিফাই করুন, তাদের থেকে অ্যানিমেলটা নিয়ে ওনাদের যাতে আর মার্কেটিং এর হেডেকটা না নিতে হয় ওটা আপনারা করুন না, ওই পোর্শনটা আপনারা দেখুন। আপনার কাছ থেকে ছাগল নিয়ে যদি ফার্ম দাঁড়ায় তাহলে আরো 10টা লোক আসবে। অবশ্যই অবশ্যই স্যার। এবং এই কাজটা যদি একটা করেন, কাজ যত ভাগ করে নেওয়া যায় তত কাজ ভালো হয়। মানে ওই জন্য আমরা বলি না 9-10 অবধি সব করি, তারপর আর্টস সায়েন্স কমার্স, তারপরে গিয়ে স্পেশালাইজেশন। তাহলে আপনি উনি ট্রেডিংয়ে স্পেশালাইজেশন করুন, আপনার দরকার নেই ফার্মিং। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।